তুরস্ক ও সিরিয়ায় প্রায় ১.৫ লক্ষ মানুষের মৃত্যু হতে যাচ্ছে। দিন যত গড়াচ্ছে মৃতের সংখ্যা তত দ্রুত বাড়ছে, কারণ দিন যত গড়াচ্ছে জীবিত থাকার আশাও তত কমছে। তুরস্ক ও সিরিয়ায় ভূমিকম্পে এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৩৪,০০০। রোববার রাতে আল জাজিরার প্রকাশিত খবরে জানানো হয়, ওই ভূমিকম্পে এখন পর্যন্ত নিহত হয়েছে ৩৪,১০৫ জন। এখনও অনেক লোক ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন, ফলে মৃতের সংখ্যা বাড়তে পারে। এ পর্যন্ত তুরস্কে নিহত হয়েছেন ২৯,৬০৫ জন এবং সিরিয়ায় নিহত হয়েছেন ৪,৫০০ জন। তুরস্কের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা AFADর মতে এখন পর্যন্ত আহত হয়েছেন প্রায় ১ লাখ মানুষ। এদিকে বরফ শীতল তাপমাত্রা লাখ লাখ মানুষের দুর্যোগ আরও বাড়িয়ে দিয়েছে। অনেকের চরমভাবে সাহায্যের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। জাতিসংঘ সতর্ক করে দিয়ে বলেছে, ভূমিকম্পের পর দুই দেশে অন্তত ৮,৭০,০০০ মানুষের জরুরিভাবে খাদ্যের প্রয়োজন। শুধুমাত্র সিরিয়াতেই ৫.৩ মিলিয়ন লোক গৃহহীন হয়ে পড়েছে। গত সোমবারের ৭.৮ মাত্রার কম্পনের পরে আফটার শকগুলো মৃতের সংখ্যা বাড়িয়েছে এবং বেঁচে থাকা ব্যক্তিদের জীবনের ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। জাতিসংঘ বিশ্ব খাদ্য কর্মসূচি তুরস্কের অন্তত ৫,৯০,০০০ জন এবং সিরিয়ায় ২,৮৪,০০০ জন সদ্য বাস্তুচ্যুত মানুষকে খাদ্য রেশন প্রদানের জন্য $৭৭ মিলিয়ন অর্থ সরবরাহের আবেদন করেছে। এতে বলা হয়েছে, তুরস্কে বাস্তুচ্যুতদের মধ্যে ৫,৪৫,০০০ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত এবং ৪৫,০০০ শরণার্থী রয়েছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় শুক্রবার কুর্দি যুদ্ধ এবং সিরিয়ার বিদ্রোহীদের নিয়ন্ত্রিত ক্ষতিগ্রস্ত এলাকার মানবিক সহায়তা পৌঁছে দিতে সুযোগ করে দেওয়ার জন্য সকল পক্ষকে অনুরোধ জানিয়েছে। আঙ্কারা এবং তার পশ্চিমা মিত্রদের কাছে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচিত নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পুনরুদ্ধারের কাজ সহজ করার জন্য যুদ্ধ সাময়িক বিরতির ঘোষণা দিয়েছে। এদিকে জাতিসংঘ জানিয়েছে, এই ভূমিকম্পে অন্তত ৫০,০০০-এর বেশি মানুষের মৃত্যু হতে পারে। সোমবার ভোররাতে গাজিয়ান্তেপের কাছে ৭.৮ মাত্রার ভূমিকম্পটি আঘাত হানে। স্থানীয় সময় প্রায় বেলা ১:৩০টার দিকে আরেকটি ৭.৫ মাত্রার ভূমিকম্প হয়। কর্মকর্তারা বলছেন যে এটি আফটার শক ছিল না। সোমবার পরপর দুটি ভূমিকম্পের পর তুরস্কের দক্ষিণাঞ্চলে পরপর কয়েকটি শক্তিশালী আফটার শক ও কম্পন আঘাত হেনেছে। তুরস্কের দুর্যোগ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ আফাদ তার সর্বশেষ আপডেটে জানিয়েছে, ২৪,৪০০ জনের বেশি জরুরি কর্মীকে অনুসন্ধান ও উদ্ধার অভিযানে মোতায়েন করা হয়েছে। তবে শঙ্কা হচ্ছে, এই শীত মৌসুমে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেলে উদ্ধার অভিযান বাধাগ্রস্ত হতে পারে।